তো বন্ধুরা, এই ভিডিওটা করতে গিয়ে আমি একটা প্লাস্টিক ইউজ করছি, একটা পলিথিন ইউজ করছি। তো চলো দেখি কতটা কি বের করতে পারি। ঠিক আছে, তো চলো আরম্ভ করে দিই ভিডিওটা। কপটা আসছে না। সেরে এসছে, সেরে আছে মনে হচ্ছে, ওই জন্য হচ্ছে না। তো শুধু কাশিটাই করছি, তাহলে আজ অল্প করে করছি। ঠিক আছে, আগেরবারে যে সে একটা ঘর ঘর আওয়াজ হচ্ছিল, এখন হচ্ছে সে ঘর ঘর আওয়াজটা নেই। একটা একটা করে কফ বেরোতো, কিন্তু সর্দিটা সেরে গেছে। ওষুধ খাচ্ছি না, সেরে গেছে। প্লাস্টিকটা ইউজ করা পড়ে মনে হচ্ছে।
তুমি আমার ধরতে পারবে এমনি ও ধরতে পারবে তুমি এইটাকে ধরতে পারবে তোমার হুটহাট করে কাশিটা আসছে তখন কফ বেরোচ্ছে বুঝলি। ভিডিওটা অফ করবো তো হট করে কাজ করছি কাশি আসছে কফ বেরোচ্ছে এই দেখানো হলো না অনেক মিস করলো সবসময় তো আসে না না এই ধরতে পারবো চলো এই তো তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই করছি ছেড়ে দিচ্ছি কফ বেরোচ্ছে না আমি চেষ্টা করলাম ওই যেটুকুনি বেরিয়েছে তোমাদের দেখালাম আবার বেরোলে আবার নিয়ে আসবো আবার যখন হবে এবার আগে থেকে নিয়ে আসবো তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপো যদি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যেতে টাটা বাই বাই গুড মর্নিং বন্ধুরা সিম্পল লাইফস্টাইল মানুষদের সবাইকে স্বাগত জানাচ্ছি মানুষ সবাই তোমরা কেমন আছো সবাই তোমরা ভালো আছো আজকের আমি একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে কাশতে কাশতে কফ বের করবো কারণ হচ্ছে বুকেতে খুব কফ জমেছে তো ভালো রিকোয়েস্ট ভিডিওটা করাই যেতে পারে তোমরা অনেকে আমায় রিকোয়েস্ট করেছো আর বমিটিং চ্যালেঞ্জ আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি ওটা আনতে আমার ভয় করছে তো বমিটিং চ্যালেঞ্জ খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আর কফ চ্যালেঞ্জটা নিয়ে আসছি তার কারণ হচ্ছে আমার কফটা সেরে আসছে বুঝলে তো সেই জন্য ভাবলাম যে দেরি না করে নিয়ে চলে আসি একেবারে কফ চ্যালেঞ্জটা দেখি ট্রাই করি বেরোয় কিনা কতটা বেরোয় তো তোমাদের কাছে ট্রাই করার চেষ্টা করছি ঠিক আছে তো চলো বক বক বেশি না করে চলো ভিডিওটা জলদি জলদি স্টার্ট করে দিই ঠিক আছে তো চলো ব্লগটা দেখতে থাকো এনজয় নাও মানে যখনই কম আসছে তোমাদের করে দেখাচ্ছি কি কম আসছে দেখাচ্ছি বুঝলো আবার আসো একটু করে কাজ করছি যখনই কাশি আসছে তোমাদের দেখাচ্ছি আর এই রিস্টটা বলছে ইনস্টাগ্রাম করছিলাম ওই জন্য যখনই আসে তখনই শেয়ার করছি